গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি নিপা আমার চ্যানেলে আপনাদের সকলকে ওয়েলকাম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিনি, তো সাবস্ক্রাইব করে নিন, পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে দিন, তাকে আগে যে ভিডিওটা আমি আপলোড করবো সর্বপ্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করুন, আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করুন। তো গাইস, আমি এখন এসেছি আদার তান্দুরি ধাবা। ঠিক আছে, আদার তান্দুরি ধাবা আমি আপনাদেরকে বেকে করে আপনাদেরকে দেখিয়ে দেবো বেক ক্যামেরা করে। তো এখানে আমরা এসেছি, আর তন্দুরি বুঝতেই পাচ্ছেন তন্দুরি মানে কী অর্ডার করবো। তো আমি বলে দিই, চিকেন ফুল চিকেন তন্দুরি। চলো দেখি কী অর্ডার করেছি, কিছু আপনাদের দেখি। চলো আমাদের তন্দুরি কাটবে না, কাটি না। এখানে নাম্বার দেওয়া আছে, এয়ারপোর্ট রোড বহদরপুর শিলচর কাছাড়। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। দাদা, এটা তান্দুরি চায় না? তো এখানে তান্দুরি চায় আছে, আপনারা আসতে পারেন। ঠিক আছে, এখানে আছে, দেখুন এই যে ওনার এখানে আসতে পারেন, ওনার আছে। ঠিক আছে, এখানে তান্দুরি চাই। এটা কি আফগানি? খুবই সুন্দর জায়গাটা। টেস্ট করবো। একটা বড় একটা দুটো, একটা 1 লিটার, একটা আধা লিটার, না একটা ঘুরে দিই, এটা ঘুরে দিই। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain. I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away, as you fade away.
খাবারটা শেষ হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে, এগুলো রয়েছে, ঠিক আছে। তো খেয়ে আপনাদের সাথে কথা বলছি। তো গাইস খাবারটা খেয়েছি আর কি, আপনার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর খুবই ভালো লেগেছে। এখানে আপনারা আসতে পারেন, আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই আসবেন এখানে বদরপুর এয়ারপোর্ট রোড, ঠিক আছে। খুবই ভালো লেগেছে, ঠিক আছে। খুব সুন্দর জায়গা খেয়েছি আর কি, খুবই সুন্দর। ফার্স্ট টাইম চিকেন তন্দুরি, ঠিক আছে। খাবারটা খেয়ে আমি বেরিয়ে যাচ্ছি, এখন আমরা চলে যাব, কী বলে এখন আমরা চলে যাবো, ঠিক আছে। একটা ওই বাইরে। সো ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ফিরে আসুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে।